দুষ্ট সাবর দায়নি। এই সব কথা তবে গো সংক্ষেপে রাখিয়া পদ্মার বিবাহের কথা শুনেন মন দিয়া। পদ্মার বিবাহের কথা গো শুনেন মন দিয়া। আহা লক্ষ্মীর কারণে হইল সমুদ্র মন্থন, পদ্মার বিবাহ কথা করো শ্রবণ। তবে মহাদেব গো তুষ্ট হইয়া পদ্মারে বিবাহের যোগ্য হইল, কি করি হারে। স্বর্গ মর্ত পাতাল জানিলা একে এক, পদ্মার অনুরূপ গোবরে কোথাও না দেখ। পদ্মার সভাতে গিয়া দেব মহেশ্বর বিস্তারিয়া বলিলেন পদ্মার বিস্তারিয়া বলিলেন গো ব্রহ্মার গোচর। এতে শুনিয়া ব্রহ্মা বলিলা বচন, জরৎকার নামে মুনি আছে তপবন। ব্রহ্মার সহিতে চলে দেব মহেশ্বর, উপনীত হইলেন মুনির গোচর। উপনীত হইলেন মুনির গোচর। ব্রহ্মাকে দেখিয়া মুনির হইল শরণ, পিতৃগণের বাক্য পূর্বে বিবাহ কারণ। আদরে বসাইয়া মুনি লাগে বলিবারে, বিবাহ করিব বল কন্যা। শুনি মহাদেব গো বলে না গুইয়া, দিলাম আমার কন্যা আসি কর বিয়া। শ্যামবরণাতে গায়ক পদ্মার চরণ, সুহাগ সাদিতে চলে যত না। শুভেশে সাজিলা সুরেশ্বরী, আরে ও আরে। শুভেশে সাজিলা সুরেশ্বরী, নানা
লক্ষ্মী সরস্বতী সঙ্গে সচির দুয়ারে রঙ্গে সোহাগে মাগে করিয়া যত নাদ্যদনি মহোৎসব আনন্দিত নারী সহ বলে দ্বিজব শিবদ সুহাগ সাদিয়া গঙ্গা গয় আসিলে নগরে স্ত্রীয়াচারে কার্যকর্ম করায় পদ্মারে লৌকিক বিধানে তথা দেব পঞ্চানন নান্দি মুখ শ্রাদ্ধ করে বেদের কালী গৌরী শ্যামলা পিঙ্গল বর্ণা নারী স্নান করাইলেন তারা গহস্তে লইয়া জারি মনসারে সাজাইলা নানা বিধি মতে বৃহস্পতি চলিলেন গজামাইয়া আনিতে হরষিতে চরৎকারু বেদিতে প্রবেশে তাহা দেখি মুনি গণ বসে চারিপাশে যদি মঙ্গল করেন দুর্গা নারী গণ লইয়া জামাইর হস্তে দিলা দধি হরষিত হইয়া কয় ষষ্ঠী বড় কবি গমন সারবর শুভক্ষণে হোক বিয়া বিলম্ব জামাই বরণে যায় পার্বতী সুন্দরী জামাই বরণে যায়
তুলিলা ইন্দ্রে দরিরা তু ছত্র বিদ্যা বিশ্বম্বর নাথে কয় গো পদ্মার চরণে বিবাহ মঙ্গল গীত গায় না বিবিধ মঙ্গল ধ্বনি শুভ প্রাণে মহামুনি বিবিধ মঙ্গল ধ্বনি শুভ প্রাণে মহামুনি দর্শন দিলা বদর্শনে আরে ওরে গো দর্শন দিলা বদর্শনে অন্তঃস্ফুট দূরি করি পুষ্পের অঞ্জলি ধরি অনঙ্গুট দূর করি পুষ্পের অঞ্জলি ধরি প্রণমিলা মুনির চরণে আরে ওরে গো প্রণমিলা মুনির চরণে দেখি কন্যা শুদ্ধ চারু পরশিত জরত কারু দেখি কন্যা শুদ্ধ চারু পরশিত জরত কারু হৃদয় আনিল কামবানে আরে ওরে গো হৃদয় আনিল কামবানে পুন পুন পঞ্চজয় কন্যা প্রদক্ষিণ হয় পুন পুন পঞ্চজয় কন্যা প্রদক্ষিণ হয় গনিয়া বিরিয়া সাতবার আরে ওরে গো গনিয়া বিরিয়া সাতবার গায় কবি জগন্নাথে মনসার চরণ মাতে জয় কবি জগন্নাথে মনসার চরণ মাতে সরস্বতী যারে দিলাব আরে ওরে গো সরস্বতী যারে দিলাব মনসার চরণ ধুলি শিরতে সানন্দে তুলি মনসার চরণ ধুলি শিরতে সানন্দে তুলি জগতে বসিলা মহেশ্বর আরে ওরে গো জগতে বসিলা মহেশ্বর আরে ওরে গো জগতে বসিলা পশ্চিমে বসিলা মুনি পূর্বাশ্ব হইয়া পূর্বেতে বসিলা মুনি গোসী দানদ্রব্য লইয়া ব্রহ্মা বেদ পাঠ করেন শাস্ত্র অনুসারে কন্যা দান করেন শিব মনির যজ্ঞ সমাধান করি গো দেব সুল পানি চরৎকার মনির হস্তে সপিলা কন্যা কানি
একদিন হইলে দৈবের গঠন, বিবিধ উৎপাত ব্রহ্ম সাপের কারণ। নিদ্রা যায় গো জরৎকারু শয়ন মন্দিরে, মস্তক রাখিয়া পদ্মার গুরুর উপরে। ব্রহ্ম সাপ কদাচিৎ না যায় খণ্ডন, সন্ধ্যা যায় বলিয়া পদ্মা জাগায় তখন। মুনি বলে রবি আছে না হয় সন্ধ্যাকাল, নিদ্রা ভঙ্গ করি পদ্মা করিলে কোন কালে তোমার সঙ্গে আরো দেখা নাই, তুমি তাকো সুখে করে আমি বনে যাই। সুখে থাকো তুমি করে আমি বনে যাই। বজ্রাঘাত পড়ে যেন পদ্মার মাথায়, চরণে ধরিয়া পদ্মা ভূমিতে লুটায়। বিশ্বাম্বরনাথে গায় গো পদ্মার চরণ, বিলাপ করিয়া পদ্মা